মানুষ থেকে হাজারো বিশ্বস্ত প্রাণী। এই প্রাণী আপনার কোনো সময় ক্ষতি করবে না, ক্ষতি চাইবে না, শুধু পাঁচটা নেই। এই প্রাণীকে সন্তুষ্ট করলে আপনি আপনার বন্ধু বান্ধবের পিছনে প্রচুর টাকা নষ্ট করতে পারবেন, হাজার হাজার টাকা নষ্ট করবেন, কিন্তু এই প্রাণীকে 5 টাকা দিয়ে সন্তুষ্ট করতে পারবেন। Все твои обещания пустота в камине в 6.